নিলে তো সব ভাইজান ফ্যামিলি কয়টা জানেন? মাছ করে দিয়ে খেতে পাইস কি দেই নিয়ে যালে না দোহানে চিংড়ি মই জালে ইয়ে পায় কোন স্যার কোন তো ইয়ে বলেন কর মধ্যে আছে দাম তো বাড়াই দিতে দিতে কিনতে না পারলো না এই পারো আমরা বাড়াই দিয়ে দেখতে হ্যাঁ टमाटर क्या दियो हाँ क्या दो क्या दो